আমি চকলেট খাবো, আমাকে ছেড়ে দাও। না রাজু, চকলেট খেতে যেও না, বিপদ হতে পারে। মা তুমি আমাকে বাধা দিচ্ছ কেন? প্লিজ তুমি এখান থেকে চলে যাও। এবার আমি চকলেট খাবো, কি মজা। রাজু আমার সোনা, প্লিজ চকলেট খেতে যাস না। আমি চকলেট খাবো, আমি চকলেট খাবো। কেউ আছো, বাঁচাও, রাক্ষস আমাকে খেয়ে নিল। এ কি, রাক্ষস রাহুলকে খেয়ে নিয়েছে? থ্যাংক ইউ মা আমাকে বাঁচানোর জন্য। আমি পেঁয়াজ গাছে জল দেব। আমি গাজর গাছে জল দেব। জল নিয়ে নিয়েছি, এবার পেঁয়াজ গাছে ঢেলে দিই। তাড়াতাড়ি গাজর গাছে জল ঢেলে দি। মিমি, তোর কল থেকে আমি এক বালতি জল নিলাম। ঠিক আছে রাজু, এই তো আমার পেঁয়াজ গাছ কত বড় হয়ে গেছে। রাজু আমার জল শেষ হয়ে গেছে, আমাকে এক বালতি জল দাও। না মিমি, আমি তোমাকে জল দেব না। আরে আমার গাজর গাছ নষ্ট হয়ে গেছে। ওয়াও, আমার পেঁয়াজ কত বড় হয়েছে।